সাউন্ড এফেক্টস এর কাজ আমি কিভাবে করে থাকি চলুন দেখে আসি। আমি আমার একটা নতুন প্রজেক্ট যেটা কাজ করছি ওটার একটা অংশ আমি সিলেক্ট করে নিয়েছি। ওটার ভয়েস ওভারটা আছে এবং মিউজিকটা আমি অ্যাড করে নিয়েছি। মিউজিকটা আপনারা আপনাদের পছন্দ মতো ইউজ করতে পারেন। ঠিক আছে, আমি গতদিন দেখিয়ে দিয়েছি যে কিভাবে ডাক করতে হয়, অডিও ডাকিং করে আপনার মিউজিকের সাথে কিভাবে ম্যাচ করতে হয়। মিউজিকটা সম্পূর্ণ আপনাদের বিষয় যে কিভাবে আপনারা মিউজিকটা ব্যবহার করবেন। আমি এখানে কয়েকটা মিউজিক কাট করে লাগিয়েছি। আপনারা চলুন আগে পুরাটা আমি দেখিয়ে দিয়ে আসি যে এখানে আমি কিভাবে শুরু থেকে শেষ পর্যন্ত করেছি আর কি। প্রায় 2 মিনিটের আমি এখানে কিছু সাউন্ড ইফেক্টের কাজ আপনাদের দেখিয়ে দিব। ঠিক আছে, চলুন আমরা প্লে করে দেখি। এটা আমি আফটার ইফেক্টসে করেছিলাম। আফটার ইফেক্টসে করে এনে প্রিমিয়ার প্রোতে আমি জাস্ট সাউন্ড ডিজাইনটা করার জন্য নিয়ে এসেছি। ঠিক আছে, তো চলুন দেখে আসি। কার্ল মার্কস তার দাস ক্যাপিটালে বলে বসলেন, মানুষের ইতিহাস হচ্ছে শ্রেণী সংগ্রামের ইতিহাস। সময়ের প্রয়োজনে ইতিহাস নিজেই নিজের পুনরাবৃত্তি ঘটায়। দার্শনিকরা এতদিন ধরে মানব ইতিহাসকে বিশ্লেষণ করে এসেছেন, কিন্তু আসল কাজটা হচ্ছে ইতিহাসকে পাল্টে দেয়া। মানব ইতিহাসের ক্রমবিকাশ সম্পর্কে বলতে গিয়েই এই কথা বলেন তিনি। কিন্তু সমস্যা হলো, মানব ইতিহাসকে পাল্টে দেওয়ার মতো সন্ধিক্ষণ আমরা খুব বেশি দেখতে পাই না। কারণ ইতিহাসকে পাল্টে দেওয়ার জন্য একটি ঐতিহাসিক অধ্যায়ের সমাপ্তি ঘটিয়ে নতুন করে ইতিহাস লিখতে হয়। যে সকল বৃত্ত উপত্যকায় ঘাম এবং রক্ত দিয়ে জুলুমের ইতিহাস লেখা হয়ে আসছিল, সেই উপত্যকায় অত্যাচারীর রক্ত দিয়ে মুক্তির ইতিহাস লিখতে হয়। অন্ধকার পেরেস্টালে দাঁড়িয়ে আলোর দুনিয়া রচনা করতে হয়। আর এমনই এক ইতিহাসকে পাল্টে দিয়েছিল কিউবার বিপ্লব। এবং সেই কিউবান বিপ্লবের আকাশের জলজলে নক্ষত্র ছিলেন মাত্র 2 জন, che Guevara and Castro, the dynamic duo of the Cuban Revolution. ব্যাস এতটুকুই আমি আপনাদের দেখালাম যে এটা প্রায় 15 মিনিটের একটা কন্টেন্ট। আমি শুরুর জাস্ট 1.5 মিনিটের মতো দেখিয়েছি। তো এখানে আমরা সাউন্ডের জন্য বিভিন্ন ধরনের আপরাইজিং সাউন্ডগুলো ব্যবহার করেছি। আপরাইজিং সাউন্ডের মাঝখানে আপনি দেখবেন যে ভোকালের মাঝে মাঝে আমি কিছু সাউন্ড আপ করার জন্য, আপ স্কেলে রাখার জন্য কিছু সাউন্ড ফাঁকা জায়গা রেখেছি, যাতে এই জায়গাগুলোতে সাউন্ডগুলো একটু হাই বিটে যায়, যাতে একটানা যদি আপনি বলতে থাকেন জিনিসটা মুখস্থবিদ্যার মতো মনে হয়, এই জিনিসটা খারাপ। এই জন্য কিছু স্পেস রেখেছি। এটা আরও স্পেস রাখলে ভালো হতো, যেটা আপনারা যদি ডেভিড অ্যাটেনবরোর কোনো দেখে থাকেন, ডকুমেন্টারিগুলো দেখে থাকেন, এগুলো দেখার চেষ্টা করবেন। অবশ্য অনেক কিছু জানতে পারবেন আপনারা এগুলো দেখলে পরে। ডেভিড অ্যাটেনবরোর আপনারা যদি গুগলে সার্চ করেন, তিনি আমার অন্যতম পছন্দের ডকুমেন্টারি ক্রিয়েটর। তিনি দেখবেন যে খুব স্থিরভাবে কথাগুলো বলছে, কিন্তু এক ফোঁটা বোরিং লাগছে না। ঠিক আছে, তো আপনারা এইভাবে স্পিচগুলোকে একটু ভাগ করে নেবেন, যাতে আপনার মাঝখানে মিউজিকটা একটু হাই পিচে যায় এবং দর্শক যাতে একদম বোর না হয়। ঠিক আছে, তো আমরা প্রথমে দেখে আসি যে আমাদের এখানে কি সাউন্ড ইফেক্ট দরকার। আমি সামান্য কিছু দূর করে দেখিয়ে দিব আপনারা তাহলে বুঝে যাবেন যে কীভাবে আমি সাউন্ড ইফেক্টগুলো ব্যবহার করি। ঠিক আছে, তো চলুন শুরু করি। কার্ল মার্কস তার দাস ক্যাপিটালে বলে বসলেন, এখানে দেখুন যে আমি একটু ভলিউম কমিয়ে দিচ্ছি। আচ্ছা থাক, ভলিউম কমালে আপনাদের হয়তো বা শুনতে সমস্যা হবে। কার্ল মার্কস তার এখানে দেখুন আস্তে করে ধাক্কা দিচ্ছে। ঠিক আছে, এক্ষেত্রে আমাদের কি প্রয়োজন? হুশ সাউন্ড ইফেক্ট, যেটা আমরা আপনাদের দিয়েছি অলরেডি। আপনারা চলুন আমরা অ্যাডোবি অ্যাসেটের মধ্যে যাই এবং সাউন্ড ইফেক্টের মাঝে যাই। এখান থেকে আপনারা সবগুলো পেয়ে যাবেন আশা করি। আমি এখান থেকে দেখে দিচ্ছি। ঠিক আছে, তো এখানে খুঁজতে হবে একটু বেস ড্রপ যেগুলো আছে, আমরা বেস ড্রপ থেকে একটা নিচ্ছি। এটা নিতে পারি আমরা। এটা নিয়ে এসে জাস্ট এখানে বসে দিব এবং আমরা দেখব যে কোন জায়গাটায় এই ড্রপটা হচ্ছে। এইখানে, ঠিক আছে, এইখানে। তাহলে আমাদের এই যে
পিচ হাই যেটা, এটাকে আমরা ঠিক এখানে এনে রাখবো এবং এটা ভলিউমটা সবসময় আমরা এই দাগ বরাবর -8 বা এই বরাবর রাখবো। তাহলে চলুন দেখি কেমন হলো। तर 10 ঠিক আছে, এটা আরেকটু ভলিউম কমালে ভালো, এটা আরেকটু বেশি হয়ে গিয়েছে। আপনারা অন্য কোনো বেস ড্রপ ইউজ করতে পারেন আপনারা পছন্দ মতো। এটা আমি জাস্ট আমার কাজের জন্য আমি দেখিয়ে দিচ্ছি, আমি যে এটা ইউজ করবো এমনও না, অ্যাবসলিউট না। তো আমি কিভাবে জিনিসগুলা খুঁজি এবং বের করি এটা আপনারা আসলে লক্ষ্য রাখুন। तर 10 ক্যাপিটালে বলে বসলেন, মানুষের ইতিহাস হচ্ছে শ্রেণী সংগ্রামের ইতিহাস। সময়ের প্রয়োজনে ইতিহাস নিজেই নিজের পুনরাবৃত্তি ঘটায়। এই দেখুন এখানে আরেকটা আমরা বেস ড্রপ নিয়ে আসতে পারি, হুশ সাউন্ড ইফেক্ট। এখানে বেস ড্রপ না দিয়ে হুশ দিলে পরে বেটার। চলুন দেখে আসি। এটা হয়তো বা নেওয়া যেতে পারে। আমি তাড়াহুড়োর জন্য আসলে ওইভাবে অত বাজছি না, আপনাদের দেখে দিচ্ছি। ঠিক যেখান থেকে আপনার মাথাটা নিচেতে গেছে, ঠিক আছে, এই জায়গাটা আমরা আপরাইজিং অংশটা রাখবো। এটা কন্ট্রোল অল্টার প্রেস করে লেফট বা রাইট ক্লিক অ্যারো ক্লিক করে আপনার ডানে বা বামে কিছুটা সরাতে পারবেন, ঠিক আছে। এটাকেও আমরা অবশ্যই ভলিউমটা কমিয়ে দিব যাতে এটা ডাম্প হয়। এটা -16ই থাক, এটা বেশি ঘটায়। ঠিক আছে, তো এইখানে আমাদের অনেকগুলো সাউন্ড ইফেক্ট প্রয়োজন। तर 10 ক্যাপিটালে বলে বসলেন, মানুষের ইতিহাস হচ্ছে শ্রেণী সংগ্রামের ইতিহাস। সময়ের প্রয়োজনে ইতিহাস নিজেই নিজের পুনরাবৃত্তি ঘটায়। এখানে একটা সাউন্ড ইফেক্ট দরকার আমাদের। আমরা চলুন বেস ড্রপটা নিয়ে আসি। বেস ড্রপ থেকেও বেশ এটা নিতে পারি, আমরা এটাকে নিয়ে আসতে পারি অনায়াসে। এখানে যেখানে কাটটা হচ্ছে এখানটাতে এটা আমরা সাউন্ডটা কমিয়ে দিব আর কি। দার্শনিকরা এতদিন ধরে এখানে লাইট লিক্স আছে, যেহেতু এখানে আমরা লাইট লিক্সের জন্য সাউন্ড এফেক্ট ইউজ করব, সেটা হচ্ছে ডিফিউজ, যেটা এটা ইউজ করা যেতে পারে। দেখি, হ্যাঁ, এটা কিন্তু একটা ফায়ার বার্নের মতো একটা সাউন্ড ইফেক্ট, ঠিক আছে। তো এইভাবে আপনারা বিভিন্ন ধরনের সাউন্ড ইফেক্টগুলো, এটা নিচে রাখছি আমি, ঠিক এখানে এনে রেখে দিচ্ছি এবং সাউন্ড একটু কমিয়ে দিচ্ছি। দার্শনিকরা এতদিন ধরে মানব ইতিহাস, ঠিক আছে, এইটা আরেকটু বাড়ানো যেতে পারে যেহেতু এটা সাউন্ড একটু ডাম। এতদিন ধরে মানব ইতিহাসকে, ঠিক আছে, এটা ওকে। কিন্তু এখানে একটা আমাদের নয়েজ দরকার। এই নয়েজের সাউন্ড ইফেক্টটা যেহেতু নাই, আমরা সার্চ করতে পারি ইউটিউবে যে রায়ট সাউন্ড ইফেক্ট। যেহেতু মারামারি বা এই জাতীয় হচ্ছে, এখানে রায়ট এই জাতীয় কিছু অ্যাংরি মব এই জাতীয় আমরা সাউন্ড ইফেক্ট এগুলাই নেওয়া যেতে পারে। হ্যাঁ, এটা নেওয়া যেতে পারে অনায়াসেই। আমরা চলুন এটা নিয়ে, এটা অরিজিনাল যে সাউন্ড ইফেক্ট সেটা আমরা কখনো ইউজ করবো না। এতে হবে কি, আপনার কপিরাইট ধরার সম্ভাবনাটা থেকে যাবে। অরিজিনাল সাউন্ডটা আমরা ইউজ করবো না। তো রায়ট যেটা, এটাকে আমরা এনে একটু পাশে রেখে আমরা জাস্ট সাউন্ডটা নিব আর কি, ঠিক আছে। সাউন্ড আমরা এটা কমিয়ে দিচ্ছি, এতখানি আমাদের দরকার নাই, যেহেতু আমরা এখান থেকে নিয়ে আসি। এটা রায়টটা শুরু হয়েছে কোথা থেকে, আপনার ঠিক এখান থেকে, তাই না, এখান থেকে। তাহলে আমরা এর আগে একটু রাখবো, আগে একটু রেখে এটা ভলিউমটা অবশ্যই কমিয়ে দেবো, এটা খুবই লোতে শোনা যাবে। এবং এখানে আমরা একটা অডিও ট্রানজিশন, ক্রসফেড এবং কনস্ট্যান্ট গেইন এটা প্রথমে ইউজ করবো, যাতে এই জিনিসটা আপনার গ্র্যাজুয়ালি আসে, ঠিক করে আছে। এসেছেন, কিন্তু আসল কাজটা এইখানে একটা ব্লাস্টের সাউন্ড আছে, কিন্তু দেখেছেন এই ব্লাস্টের জায়গায় আমরা অবশ্যই একটা ব্লাস্ট সাউন্ড ইফেক্ট ইউজ করব। ব্লাস্ট সাউন্ড ইফেক্ট আমাদের আছে কিনা চলুন দেখে আসি।
এভাবে সাউন্ড ইফেক্টগুলো আপনারা অনায়াসে ডাউনলোড করে নিতে পারেন। আমি যেগুলো দিয়েছি এগুলো যে অ্যাবসলিউট তা না, ঠিক আছে। এটা হ্যাঁ, এগুলো ইউজ করা যেতে পারে। এটা বুম, আচ্ছা এটাও একটা আমরা রাখতে পারি, দুটা সাউন্ড দিতে পারি এক্ষেত্রে আমরা অনায়াসে। এটা একটা রাখলাম আমি আপাতত, আরেকটা দেখি পাই কিনা। চলুন, এটা হচ্ছে একটু টেনে আনা, মানে সাউন্ডটাকে লেন্দি করা, ঠিক আছে। তো অনেক সময় আপনারা এরকম সাউন্ড ইফেক্ট ইউজ করার সময় দেখবেন যে নিচের যেটা এটা আর যাচ্ছে না, তখন আপনারা এটাকে জাস্ট অল্টার বাটন প্রেস করে রাইট লো অ্যারো, ঠিক আছে, ডাউন অ্যারোটা ক্লিক করবেন, দেখবেন যে নিচের চেয়ে চলে এসেছে। তো আমরা এটাকে নিয়ে আসি যে ব্লাস্টের ঠিক সময়টাতে এটা আমরা একটু বড় করে নেই, ঠিক আছে। তো এইখানটায় আমরা নিয়ে আসছি, ঠিক ব্লাস্টটা এখানে শুরু হয়েছে আপনার, ঠিক আছে। তো আমরা এই জায়গাটায় রাখছি এবং এটাকে মোটামুটি 5 বা 7, যাতে এটা একটু, যেহেতু ব্লাস্ট ইফেক্ট সেহেতু একটু যাতে জোরে শোনা যায়, এবং এটাকে আমরা কিছু দূর পরে এটাকে রাখছি এবং এটা মোটামুটি -2 পর্যন্ত রাখলেই হবে। এটা জাস্ট আপনার এটা আরেকটু পরে থাকুক বা না আরেকটু আগে থাকুক এটা, ঠিক আছে। দেখি আমরা শুনে আসি, চলুন, তাহলে বুঝতে পারবো। কিন্তু আসল কাজটা হচ্ছে ইতিহাসকে। হ্যাঁ ঠিক আছে, এটা সাউন্ডটা আরেকটু বাড়াতে হবে যেহেতু সাউন্ডটা বেশি আছে। কিন্তু আসল কাজটা হচ্ছে ইতিহাসকে পাল্টে দেয়া। এটা হচ্ছে লেন্থ করেছে, মানে ওই জিনিসটা রিভার্ব, এটা একটু বেশি জোরে শোনাচ্ছে, এটা একটু কমিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে। এটা হচ্ছে আপনার যে ব্লাস্ট হয়েছে এটাকে টেনে নিয়ে যাচ্ছে, সাউন্ডটাকে রিভার্ব করছে, ঠিক আছে। আসল কাজটা হচ্ছে ইতিহাসকে পাল্টে দেয়া। এখানে আপনারা অবশ্যই, আর এটা যদি আরেকটু কমিয়ে দেই তাহলে আমরা আরেকটা সাউন্ড ইফেক্ট এখানে ইউজ করতে পারবো, সেটা হচ্ছে এখানে দেখবেন যে ক্যামেরা সাউন্ড ইফেক্ট ইউজ করা যায় এখানে, ঠিক আছে। এটা যেটা হুট করে এসেছে, এখানে আমরা একটা ক্যামেরা সাউন্ড ইফেক্ট ইউজ করতে পারি। ক্যামেরা শাটার, চলুন দেখে আসি। না এটা না, ক্লিক, সিঙ্গেল ক্লিক, হ্যাঁ এটাকে আমরা এখানে ইউজ করতে পারি, ঠিক আছে। তো এইখানে দেখুন কতগুলো লাইন অলরেডি হয়ে গেছে, এখানে আমাদের এই পর্যন্ত শেষ, যেহেতু এটা আমাদের দরকার না, আমরা এখানে ইউজ করতে পারি অনায়াসে, উপরেও ইউজ করা যেতে পারে। এখানে আমাদের ক্যামেরা সাউন্ডটা একটু কমিয়ে দেবো আমরা অবশ্যই, ইতিহাসকে দেখেছেন। আসল কাজটা হচ্ছে ইতিহাসকে এখানে আরেকটা ক্যামেরা সাউন্ড আমরা ইউজ করব, একই সাউন্ড আবার ইউজ করব। এখানে অল্টার প্রেস করে আমি কপি করে নিয়ে যাচ্ছি একটু পাশে, হ্যাঁ দেখুন, ইতিহাসকে পাল্টে দেয়া। এখন এইখানটা আপনার আরেকটা ব্লাস্ট ইউজ করতে হবে আমাদের। এখানে গান শট বা ব্লাস্ট যেটাই আপনার খুশি ইউজ করতে পারে, এর সাথে মানানসই যেটাই হোক সেটা ইউজ করলেই হবে। চলুন আমরা দেখে আসি কি আছে। এইটাকে আমরা কিন্তু আগের থেকে টেনে নিয়ে যেতে পারি অনায়াসে সুন্দর করে। এটা আপনারা খেয়াল রাখবেন যে অনেক সময় সাউন্ডটাকে আপনারা আগের থেকে শুরু করতে পারেন চাইলে, ঠিক আছে। তা আমি এখানে আরেকটা নিচ্ছি, নিচে নিচ্ছি এটাকে। চলুন, নিচে নেওয়ার জন্য আমাকে এটা নিচে একদম নিচে যে ছেড়ে দিতে হবে, বা আপনার এখান থেকে এই যে ডাউন অ্যারো প্রেস করে এখানে নিয়ে যেতে পারেন। কি হলো এটা, হ্যাঁ ঠিক আছে। ঠিক এটা যেখানে শুরু তার আগ পর্যন্ত এটা আমরা রাখতে পারি। দেখুন এখন জিনিসটা হবে কি, আগের বোম ব্লাস্টের সাথে এটা রিভার্বটা ম্যাচ করবে। কাজটা হচ্ছে ইতিহাসকে পাল্টে দেয়া। দেখেছেন, এখন কিন্তু জিনিসটা অনেক সুন্দর লাগছে। দার্শনিকরা এতদিন ধরে মানব ইতিহাসকে বিশ্লেষণ করে এসেছেন, কিন্তু আসল কাজটা হচ্ছে ইতিহাসকে পাল্টে দেয়া। তো এইভাবে অনায়াসে আপনারা সাউন্ডগুলোকে ব্যবহার করতে পারেন। আমি এখানে এই পর্যন্তই দেখাচ্ছি, বেশি আর দেখাবো না আমি, তার কারণ আমি যখন ভয়েস অফ ঢাকা ভিডিও এডিটিং ব্রেকডাউন দেখাবো তখন তো আমি পুরো একটা
ব্রেকডাউন দেখাচ্ছি সেখানে সাউন্ড ইফেক্টটা দেখানোই হবে। আমি জাস্ট এইভাবে দেখালাম যে আপনারা অনায়াসে এই সোর্সগুলো ব্যবহার করে আপনার ক্লিপকে অনেক বেশি জীবন্ত করতে পারেন। এখানে কিন্তু আমি অনেক সাউন্ড ইফেক্ট বাদ দিয়েছি, এগুলো আপনারা চাইলে আরও ইউজ করতে পারেন। যেমন এখানে প্রত্যেকটা ড্রপ যে হচ্ছে আপনারা দেখবেন এই যে ড্রপ হচ্ছে, এখানে কিন্তু আপনার ওয়াটার ড্রপের সাউন্ড ইফেক্টটা ইউজ করতে পারেন ম্যাচ করে, ঠিক আছে। এখানে ওয়াটার ড্রপের সাউন্ড ইফেক্টগুলো ম্যাচ করতে পারেন। এগুলো একটু সময় সাপেক্ষ ব্যাপার, আপনাকে ধৈর্য ধরে সাউন্ডের জন্য কাজ করতে হবে। একটা 10 মিনিটের ভিডিও যদি হয় আপনাকে টোটাল একটা দিন দিতে হবে টোটাল সাউন্ড ইফেক্টের কাজ করার জন্য। এই যে এগুলা জায়গায় আপনারা আরও সাউন্ড ইফেক্ট ইউজ করতে পারেন, যেমন আপনার যেটাকে বলে হুশ সাউন্ড ইফেক্ট, বা আপনার এটাকে বলে হচ্ছে হাইপারল্যাপসের সাউন্ড ইফেক্টস বা টাইম ল্যাপসের সাউন্ড ইফেক্ট, এগুলো লিখে সার্চ দিলে পরে আপনারা পেয়ে যাবেন। এখানে এগুলো ইউজ করতে পারেন কিন্তু, ঠিক আছে। তো এখানে সাউন্ড ইফেক্ট সবগুলোতেই যে ইউজ করতে হবে তা না, প্রত্যেকটা সাউন্ড ইফেক্ট ইউজ করার কোনো দরকার নাই। আমরা যেগুলো জায়গায় প্রয়োজন ওগুলো জায়গায় সাউন্ড ইফেক্ট ব্যবহার করবো, কিন্তু সাউন্ড ইফেক্টের উপরই থাকতে হবে আপনার টোটাল ভিডিওতে, যাতে দর্শক রিলেট করতে পারে আপনার কোন জায়গাটায় কি হচ্ছে, ঠিক আছে। তো এইভাবে আমরা সাউন্ড ইফেক্ট মানে যে অ্যাসেটগুলো দিয়েছি এগুলো ইউজ করবে, এবং যেগুলো পাবো না সেগুলো আমরা একটু খুঁজে নিব ইউটিউব, বা আপনারা কোনো যদি প্রিমিয়াম সাবস্ক্রিপশন থাকে, আমি কিন্তু দেখাইনি প্রিমিয়াম সাবস্ক্রিপশন, আমি ইউটিউব থেকে নিয়েছি ডিরেক্ট, ঠিক আছে। তো আপনারা এইভাবে অনায়াসে সাউন্ড ইফেক্টগুলো কালেকশন করে একটা লাইব্রেরি তৈরি করে ফেলুন, ফোল্ডার বাই ফোল্ডার আপনারা রাখুন যে কোনটা কি সাউন্ড ইফেক্ট। আমার এখানে সব সাজানো নেই, বেজ হয়তো বা 2-3টা ফোল্ডারে আছে, বা আপনার ক্যামেরা শাটারও দেখলেন যে 2টা ফোল্ডারে আছে, ঠিক আছে। আপনারা একটা ফোল্ডার করুন, সুন্দর করে সাজিয়ে নিন। আমি সাউন্ড ইফেক্টগুলো আসলে জমিয়ে রাখি না, আমি যখন যেটা প্রয়োজন সেটা ডাউনলোড করে বলে আমার ওইভাবে সাজানো নাই, তবে আপনারা এটা অনায়াসেই করতে পারেন, ঠিক আছে। আর ভয়েস অফ ঢাকা ভিডিও এডিটিং ব্রেকডাউন যেটা আমি করছি সেটা যখন আসবে আপনারা টোটাল সাউন্ড ইফেক্টের দেখতে পারবেন যে আমি কিভাবে এটা ব্যবহার করে থাকি, ঠিক আছে। আল্লাহ হাফেজ।